ଆଜ୍ଞା ସମସ୍ତଙ୍କୁ ମୋର ଜୁହାର। ମୁଇଁ ହେଉଛେ ଆମର ଉରୁଣ୍ଡା ବ୍ଲକ କଳା ସଂସ୍କୃତି ସଂଘର ଭାଇସ୍ ପ୍ରେସିଡେଣ୍ଟ। ମୋର ନାଁ ହେଉଛି ଶ୍ୟାମ ସୁନ୍ଦର ସୁନା। ମୋର ଗାଁ ହେଉଛି ହିକୁଡ଼ି ଏବଂ ଆଜିକାର ସୁବର୍ଣ୍ଣପୁର ଜିଲ୍ଲା ସ୍ତରୀୟ ଆମ ଦଣ୍ଡ ସମାଜର ମହାସଂଘ ଗଠନ କରିବା ନିମନ୍ତେ ଆଜି ଆମ ଉଲୁଣ୍ଡା ବ୍ଲକରେ ଉପସ୍ଥିତ ଅଛୁ। ବୈଠକ ସମାରୋହ ବର୍ତ୍ତମାନ ଚାଲିଛି। ଏହି ମହାସଂଘ ଦଣ୍ଡର ସମସ୍ତ କଳାକାରମାନେ ମୋଠାରୁ ବୟୋଜ୍ୟେଷ୍ଠ ଗୁରୁଜନ ସମସ୍ତଙ୍କୁ ମୋର ହାର୍ଦ୍ଦିକ ଅଭିନନ୍ଦନ ସହିତ କୃତଜ୍ଞତା ଜ୍ଞାପନ କରୁଛି, ଶୁଭେଚ୍ଛା ଜଣାଉଛି। ତ ଆଜିକା ଏହି ଆମର ମହାସଂଘକୁ ଦଣ୍ଡ ସମାଜର ମହାସଂଘକୁ ଆଗେଇ ନେଉ ଅଛନ୍ତି ଏବଂ ସତଚେଷ୍ଟା ଭାବରେ ଲାଗି ଅଛନ୍ତି, ଯାହାକି ଆମର ଦଣ୍ଡ ସମ୍ରାଟ ଯାହାକି ଆମର ଅଛନ୍ତି ସାହୁ ଆଜ୍ଞା ମହୋଦୟ ବର୍ତ୍ତମାନ ଆମ ଗହଣରେ ଉପସ୍ଥିତ ଅଛନ୍ତି। ସେମାନଙ୍କୁ ମୁଁ ମଧ୍ୟ ମୋର ଆନ୍ତରିକ ସହିତ କୃତଜ୍ଞତା ଜ୍ଞାପନ କରୁଛି ଏବଂ ଆଜି ଦଣ୍ଡ ସମାଜର କଳାକାରମାନେ ଏବଂ ଅନ୍ୟାନ୍ୟ କଳାକାରମାନେ ଏହି ବୈଠକରେ ଯୋଗ ଦେଇଥିବାରୁ ଉପଭୋଗ କରିଥିବାରୁ ସମସ୍ତଙ୍କୁ ମୁଁ ଆଉ ଥରେ ଧନ୍ୟବାଦ ପ୍ରଦାନ କରୁଛି। ଆଜି ଯେଉଁ କଳା ପ୍ରତି ଆଗେଇ ଯାଉଛନ୍ତି ମୁଁ ମୋର କଳାକାର ଆଜ୍ଞାମାନଙ୍କୁ ସ୍ୱାଗତ କରିବି, ଅନୁରୋଧ କରିବି। ସେମାନେ ଯେଉଁ ପୂର୍ବତନ କଳା ଏବଂ ଦଣ୍ଡ ନୃତ୍ୟ କି ଯାହା ବି ହେଉ ପ୍ରତ୍ୟେକ କଳା କ୍ଷେତ୍ରରେ ଆଗେଇ ଯିବେ ବୋଲି ମୁଁ ଆଶା କରୁଛି, ଯାହାକି ପୂର୍ବତନ କଳା ମୋହଲି ଇତ୍ୟାଦି ଏଇଟା ଏବଂ ଲୋଚନୀୟ ଏ ସମସ୍ତଙ୍କୁ ଆଗେଇ ନେବା ପାଇଁ କଳାର ବିକାଶ ହେଉ ଏବଂ କଳାର କିପରି ମାନେ ସବୁନେ ବିସ୍ତାର ହେଉ ସେ ବିଷୟରେ ଆଗେଇ ନେବା ପାଇଁ ମୁଁ ଅନୁରୋଧ କରୁଛି। ଆଉ ଗୋଟେ କଥା, ଏହି କଳା କେବେ ମରି ନାହିଁ କି ବୁଢ଼ା ହୁଏ ନାହିଁ। କଳାଟା ଏନ୍ତା ଜିନିଷ ଯେ ଜଣେ ଯଦି ଜଣକେ ଗୁରୁ କରିଥିବା ତ ତାର କଳା ସେଠୁ ଯଦି ସେ ପ୍ରଦାନ କରିଥିବା ପାଇଥିବା ଶିଖିଥିବା ତ ସେ କାଁ ହେବା ସେ ବ୍ୟକ୍ତିଟା ସେ ଗୁରୁଟା ମାନେ ଡେଟ୍ ହେଇଯିବ ମରି ଯାଇପାରେ, କିନ୍ତୁ ତାର କଳାଟା କେବେ ବୁଢ଼ା ନାହିଁ ହୁଏ କି ମରି ନାହିଁ। ଯିଏ ଜଣେ ବି ସେଟା ଯଦି ଶିକ୍ଷା କରିଥିବା ସେ ପୁନର୍ବାର ସେ କଳାକେ ମାନେ ପ୍ରଚାର କରିପାରିଥିବ। ତେଣୁକରି ମୁଁ ସମସ୍ତଙ୍କୁ ଅନୁରୋଧ କରୁଛି ଏହି କଳା ପ୍ରତି ଧ୍ୟାନ ଦେଇକରି ଆଗେଇ ଯାଉ। ଆଉ ମୁଁ ଅଧିକ କିଛି କହିବାକୁ ଚାହୁଁନାହିଁ। ବର୍ତ୍ତମାନ ଆମ ଗହଣରେ ଉପସ୍ଥିତ ଅଛନ୍ତି ଆମର ସାହୁ ଆଜ୍ଞା ମହୋଦୟ, ସେମାନେ ମହାସଂଘ ବିଷୟରେ ତାଙ୍କର ପ୍ରାଞ୍ଜଳ ଭାବରେ ଏହି କଳାକାରମାନଙ୍କ ସମ୍ମୁଖରେ ସେଟା ବୁଝେଇବି। ନମସ୍କାର, ଏଠାରେ ଉପସ୍ଥିତ ଥିବା ଗୁରୁ ଜ୍ଞାନୀ ବୟଷ୍ଠ ସମସ୍ତଙ୍କୁ ମୋର ଜୁହାର ଏବଂ ମୋ ଠାରେ ଯେମାନେ ବୟସରେ ସାନ୍ ସମସ୍ତଙ୍କୁ ମୋର ହାର୍ଦ୍ଦିକ ଅଭିନନ୍ଦନ। ମୁଇଁ ଆପଣମାନଙ୍କର ଆଦରର ଦଣ୍ଡ ସମ୍ରାଟ ଓଡ଼ିଶା ସଙ୍ଗୀତ ନାଟକ ଏକାଡେମୀ ରସିକ ସାହୁ ଗତ 28/8/2023 ସୋମବାର ଦିନ ଆମେ ଗୋଟେ ପଶ୍ଚିମ ଓଡ଼ିଶା ଦଣ୍ଡ ନୃତ୍ୟ ମହାସଂଘ ଗଠନ କରିଛୁ। ଏଥିରେ ମୁଖ୍ୟ ଶାଖା ସୁବର୍ଣ୍ଣପୁର ବିନକା ମହଦା ଏବଂ ଶାଖା ହେଉଛି ବରଗଡ଼ ବରପାଲି ବରଗାଁ। ପଶ୍ଚିମ ଓଡ଼ିଶା ଦଣ୍ଡ ନୃତ୍ୟ ମହାସଂଘର ସଭାପତି ହେଉଛନ୍ ନାଟ୍ୟଶ୍ରୀ ବାସୁଦେବ ପ୍ରଧାନ, ସମ୍ପାଦକ ଦଣ୍ଡ ସମ୍ରାଟ ରସିକ ସାହୁ, ଉପସଭାପତି ଦଣ୍ଡରତ୍ନ ବିପିନ ଜାଲ,
এবং সহ সম্পাদক জিতেন্দ্র গুহা ইটা গলা পশ্চিম ওড়িশা গণনৃত্য মহাসংঘর সভাপতি সম্পাদক তার সঙ্গে সঙ্গে জেলা স্তরীয় সভাপতি এবং সম্পাদক সম্পাদক রাখাইছি বলাঙ্গীর জেলার হলে সানন্দ এবং পঞ্চা বরগড় জেলার রথিকর্ণ কিশোর সুবর্ণপুর জেলার গোবর্ধন এবং সন্তোষ দাস বৌদ্ধ জেলার মানসিং খুড়া আর সম্পাদক আমি কাহি রকমু খুড়া আজ্ঞা কুলে কলা মিটিংরে মন্তব্য দিয়ে তাঁর মন্তব্যকে নিয়ে আমি গোটে সম্পাদক সেনে রকম তো আজি এই মিটিংর উদ্দেশ্য হল যে আমার মহাসংঘর ব্লক স্তরীয় গোটে সভাপতি আর গোটে সম্পাদক দরকার সমস্ত স্বীকৃতি ক্রমে আমি উলুন্ডা ব্লকর ব্লক স্তরীয় গোটে সভাপতি এবং সম্পাদক গঠন করব দেখুন আমার রিক্সাওয়ালা ঠান আরম্ভ করি করে যা যা বালা বলব সম্পর্ক সংঘ আছে আমার সংঘ নাই থাই সংঘ নাই গলে আমার কথা কে নাই শুনে সেটির লাগি পহলা গোটে সংঘ দরকার আউ এই সংঘকে আমি গঠন করছু আর এটার রেজিস্ট্রেশন লাগি শ্যাম উকিল আজ্ঞাকে খাতাপত্র সব দিয়া হয়েছে কাগজপত্র সে রেজিস্ট্রেশন কার্যক্রম বিষয়ে চালু রাখিছে আমার সাইডের তো সমস্ত লীলা দণ্ড নৃত্য সে সব ম্যানেজর মানে আমার সঙ্গে সামিল হয়েছ আমি যা সামিল হবে আমি সমস্ত বুঝু ষোলশ আঙ্গর দণ্ড নৃত্য যেহেতু আমি ব্যক্তিগত হিসাবে মেম্বরশিপ নেওয়া আগে সভাকে নেওয়া সেগি মুই অনুরোধ করমি বৌদ্ধ জেলার সভাপতি মানসিং খুড়া আজ্ঞাকে সে দ্বিপদ বক্তব্য দেবে এই গ্রামর দেবাদেবী মানুষ নমস্কার এবং বড় মানুষ নমস্কার ছোট মানুষ আশীর্বাদ তো মুই যেটাকি আমার গুরু দণ্ডর যে কি রাজা যে কি আমার দণ্ডকে আমার পশ্চিম ওড়শায় জন্ম কইজন বলকে তুমি বাপ নানু সে হচ্ছে দণ্ড সম্রাট রসিক সাহ তাঙ্কর নমস্কার আউ দর্শক বন্ধু যেতে বি কলাকার অছ ছোট হোক বড় হোক সমস্তে সমান এসে কে কাকে পাতরন্ত নাই করি সে যখন জানলা মুই কম জানলি সেতাটা আনতা হলা সেন্তা হলা এই জিনিস নাই করি যদি আমার কলাটাকে আমরা সমস্তে গুটে মারছ আমি যদি আগকে বিতাই নেওয়া আমার পশ্চিম ওড়িশা আমি পূর্ব ওড়িশাকে আমার কলার ঢোল ইশান মুহরি সম্বলপুরী তো না হলে বি দেখুছ কেতে মজা নেন সেতে লাগে সমস্তে যেন থাইকি যেন কলাকার রে অছ তার লাগে সেটা ভাল বলি সে জিনিসকে আহারু মন প্রাণ দেয় যদি লগাব বলে বহুত ভাল হবা আউ এটা তো ভাষণ মারবার স্টেজ নুয়েছে আউ মু সরপটরে কই দেউ যে সমস্ত বড় মন্ডল কোটি নমস্কার কলা লাইনটা হচ্ছে মুখ্য কলাকার কলা লাগি বলে আমি আজ সমস্ত আগে সম্মান পাওছু কি কি জায়গায় আজ ভগবান আশীর্বাদ বড় মানুষ আশীর্বাদ আমি পদে কহবা লাগি সুযোগ পাই তো সেগে মুই অধিকা কিছু নেবে কলাকার ভাই মানুষ সমস্ত কোটি জুহার পশ্চিম ওড়িশার যেন কলাকার যেন ভাই মানে কি বীণাকার কি পথসরা কি সবর সদানী যেকোনসি কলাকার বি কি কীর্তন বাহক বি অছ গ্রাহক বি অছ সমস্তে নিজের কলাটাকে মুখ্য বলে ভাবিকি এই কলাটাকে আমি কেন্দ্র আমি একজুট করমা সমস্তে আমার পশ্চিম ওড়িশার সমস্তে রহমা এই বিষয়ে আমি পদে আপনার জনাওছে কলাটাকে কেবে কে ভাই মানুষ বলবা নাই ধন্যবাদ মানসিং খুড়া আজ্ঞা আপন কলাকে কেতিকি পৌঁছাইকি রখমা সে বার্তা দেখি গলে এবং সংঘকে কেনটা করি মজবুত করমা সে বার্তা বি দেখি গলে দণ্ড মহাসংঘ আমি কি যেতে দণ্ড দণ্ডুয়া
ইনা জমিছু সমস্ত গুটে পরিবার কে কার অনিষ্ট নাই করি কি নাই বি কর এনু কলাকার দৃষ্টিরু আমি কেনসি কলাকার কে আক্ষেপ নে কর যেহেতু কলাকার গুটে পরিবার হে আমি গুটে পরিবার র লোক হে করি আমার পরিবার জনে কি কাং গ্রামে খারাপ কথা কইমা বা খারাপ ভাষা দাম এটা হলো পয়লা পর্যায়ে যেহেতু আমি সঙ্গ করেছি আমি সমস্ত গোটে পরিবার র আয় কি নেই সমস্ত গোট পাটি কহ আমি সমস্ত গোটে পরিবার র আয় কি নই যদি আমি সব গোটে পরিবার র আয় আমার পরিবার র লোক কে আমি কা করি খারাপ ব্যবহার করা নাই দেখা মানে আমি খারাপ ব্যবহার নে দেখো যে জানি জানিছে ঠিক জানিছে আমি কি জানি জানিছু ঠিক জানিছু আর টিকে কে নাবি অতকা জানমা সে চেষ্টা কর তার সঙ্গে সঙ্গে দেখুন পশ্চিম ওড়িশার গোটে খারাপ মনোবৃত্তিটে অছে দর্শক মানক সেটা বহুত দিন মুই ভাবিলি কইবি কইবি বলি আর আজি আপন মানকর আগে প্রকাশ করুছে সেটা আমার কহবারটা কেতে দূর তো ভল আর কেতে দূর তো ভুল যে আপন মানে বিচার করবি আমি কলারে নাচুথিলা বেলিকে দর্শক মানে বি আসল আর প্রশ্ন করছ কলাকার তো গোটে ভগবান হইছি ভগবান তো বলে মো কথা মতো অবচর কাম জানিব দর্শক আর আর আমি কাড়ে সব কথা জানিছু তো দর্শক মানে যে প্রশ্ন করছেন কলাকার কে তার কলার থেকে বলি কি আমি কেনসি দর্শকর প্রশ্ন উত্তর নেব এটা ভাল হয় কি নয় আমি কাজ করব সে তো দর্শক হয় সে আমাকে দেখবা আমাকে পচরাবা লাগে তার অধিকার কেন না পারছে আর যদি পচরাবা আমি যদি নাই বিজাইন দিমা যদি নাই জানল না নাই কয়লা ইজন দৌছি কয়লা গুটে সে ফের বলা ইটা ইন্টার হইছে সেটা চিন্তা করব আর কেন সব বাদ করালে সাইড পাকি তো আমি কলাকার কাজ করব যখন না বাদ করমা আমি সেনে কই দেবার আছে বাবু আমার মহা সংঘ তরফরু মনা করাই যে আমি বাহ্য প্রশ্ন উত্তর নাই কো কার্যক্রম কে আগকে বড়াবার লাগি বর্তমান অনুরোধ করবি আম পশ্চিম ওড়িশা গণনৃত্য মহাসংঘর সহ সম্পাদক জিতেন্দ্র বহারকু সে দ্বিপদ বার্তা দেবে সমলপুরের মাটি পবন ঝরসি হীরা নীলা ধন ধন মা সমলাই গো ধন ধন তো লীলা ধন ধন মা সমলাই গো ধন ধন তো লীলা যে কলা যে মা সমলাই যে মা মেটা কানি নমস্কার দর্শক বন্ধু মোর নাম হচ্ছে জিতেন্দ্র বহার মোর ঘর কদলিপালি আজি সোনপুর জেলা অন্তর্গত লুন্ডা ব্লকরে পশ্চিম ওড়িশা গণনৃত্য মহাসংঘ বৈঠক অনুষ্ঠিত হয়েছে এখানে উপস্থিত থিবা সব সমস্তকে মোর হার্দিক হার্দিক অভিনন্দন কোটি কোটি নমস্কার আজি পশ্চিম ওড়িশা গণনৃত্য মহাসংঘরে যে আগে আমি সামিল হই সে আগে আমি সামিল হম কলাকার সবে গুটে মার ছয় আমি কে কাহাকে অহম গুণ রখি করি সবে একতা হয়ে চাললে আগকে আর আমি সংঘর ফায়দা নিয়ে পারমা এবং সবে গুটে রাস্তায় গেলে আগকে সরকার ঠানে ওধরি করে পারমা সবু সংঘ আছে রিক্সাওয়ালা ঠানে আজ্ঞা কহুলে সেবেলে তো আমার কলাকার মান সংঘ নাইন কলাকার গণনৃত্য সংঘরে সবে সামিল হম সবু এর তো মিটিং মানে হচ্ছে মিটিং মানুষ আপন মানে আসুন আউ এই কলাকার ফায়দা নম এটি কই করি মোর বক্তব্য শেষ করছে ধন্যবাদ জিতেন্দ্র বগার আমার মন্তব্য ভুল কার্যক্রম কু আজকে বড়াবার লাগি বর্তমান সুবর্ণপুর জেলার সভাপতি গোবর্ধন বাবু কে আমি অনুরোধ করবি সে দ্বিপদ বক্তব্য দেবে আজ্ঞা মানে জোহার মুন্ডঘাট হয়ে পঞ্চায়েত গ্রাম হয়ে সহরিপালি গোবর্ধন খামারি যেহেতু আমার আমি তো এই বাবদরে কিছু জানি না যেহেতু আমার রসিক সাহু আসিকি কহিলে যে গোবর্ধন তোমার মুন্ডা ব্লকর সমস্ত ভাই মানুষ তুমি ডাকি করি গোটে আমার সুবর্ণপুর জেলার গোটে সংঘ গড়মা আর সমস্ত ডাক বলে সে কহিলে আজ সে সমস্ত মুই কতক লোক পাখে যাই না পারি কতক লোক পাখে যাই পারি না সমস্ত ডাকি করি আজ আমার মুন্ডা এই ব্লক আমার পড়িয়ার গোটে আজ মিটিং তাকে চালিছে আর সে কলেজ পড়িয়ার
আর সেতিন লাগি যেহেতু সভাপতি সংগঠনী সম্পাদক সমানে রাখি গিরি কেনতা হিসাবরে আকে নেবার লাগি সমানে আমকু কইছন আর সে ভাই মানে মোর গুরুজন মানে সমস্ত মানে আছন তাইপর তলে মই ছোট সমস্ত যাব তুমি আশীর্বাদ কর কে হিসাবরে সভাপতি সংগঠনী আকে আমরি কলাকে দণ্ডমূর্ত যে সমস্ত কর কলাকে নেই গিরি আমি আকে নেই পারমা সেতি চেষ্টা মই করমি আর যদি কোনসি ভুল ভাল কি থিবা আজ্ঞা মানে ক্ষমা দেবে কলেজ ন কলেজ গোবর্ধন বাবু কার্যক্রম কে আটকে নেবার লাগি অনুরোধ করবি সম্পাদক সন্তোষ দাস দাস মহোদয়ঙ্কু সে সংক্ষিপ্তরে দীপ বার্তা দেবে আজ্ঞা নমস্কার সোনপুর জেলা উলুন্ডা ব্লক উলুন্ডা পঞ্চায়েত মোর গাঁ হচ্ছে বড়ালি মোর নাম হচ্ছে সন্তোষ দাস আপনার এই কলা সংঘকে নেইকি আজ রসিক সাহু দণ্ড সংঘর আসিকি সংঘকে তুমি কিছু জানি না পার বলে আমার ষোলো সাংঘ দণ্ড নেতাকে অভিনন্দন দিয়েছিলে আর দিয়েছ যে কেতা সংঘটা আমি জানিপার্মা কেতা কলার কেতে পয়সা হয়ে জানমা কেতে টঙ্কা আসুছে জানবার কথা আর কলা মানে কলা শিখিকি তো বুড়ি নাই বলে সংঘ কলে তেমনি মু আজ সংঘরে সম্পাদক রইকি আপনার অভিনন্দন জন সম্বলপুরী জন্মা ইউট্যুব চ্যানেলে আপনার সবুজ স্বাগত করছে পহলা ইন মর গুরুজন কলাকার মানুষ সবকু মর মুড়িয়া বহুত খুশি লাগলা আজ এইছু মা মেটাকানি এরিয়া যেটা কি উলুন্ডা ব্লক আমার সোনপুর মাটিকে এন আমার দণ্ড মহাসংঘ গোটে মিটিং চালিছিল বহুত সারা আজ্ঞা মানে আমার কলাকার মানে অছন আমার উলুন্ডা ব্লকর আমি আইল দণ্ড সম্রাট রসিক সহ সঙ্গে বহুত খুশি লাগলা মিটিংটা বহুত সুরুখুরুভাবে সরিছি আনতা যদি মিটিং করমা সবু ইলাকার কলাকার মানে সমস্তে কিছু না কিছু উপকৃত হয়ে পারবে যেটাকি সবুর মানে মহাসংঘ মানে চালিছে তো খুশি লাগলা কি দণ্ডর গোটে মহাসংঘ হয়েছে আন দণ্ডর ব্যতীত সবু কলাকার আইছন মতো বেশি খুশি লাগলা জোহার জয় মা সৌলে এই কার্যক্রমকে যোগাযোগ করে গোবর্ধন বাবু আর মোর মামু সন্তোষ দাস সুরেশ মামা আর তাকে সাথে সাথে তাকে সব সাথী মানে নমস্কার মো না শ্রীমতী গুরু উলুন্ডা ব্লক যেটা কি মিটিং হয়েছিল আজ আমার আজ্ঞা রসিক আজ্ঞা সেটা মিটিং করে সংঘরে রহবার লাগে সব কিছু বার্তা দেলে আমি বুঝিপারলু আমি রহবার লাগে আশা করছু আহমু বি সমস্তে গোটে হইকি রহমু আামিল হেমু আটা আগকে করমু আগকে বড়মু নমস্কার।